আমাদের একটা এগ্রিকালচার কোম্পানি আছে। আমি বর্তমানে রয়েছি শিকদার গোট ফার্মে, আর এই ফার্মে এখন বর্তমানে ব্ল্যাক বেঙ্গল রয়েছে। আসেন আমরা সরাসরি ফার্মে প্রবেশ করি, আর সরাসরি আমরা রয়েছি ব্ল্যাক বেঙ্গল সাথে শিকদারদার রয়েছেন। চলেন আপনার ফার্মের দিকে যাওয়া যাক। মোটামুটি এখন আপনার কাছে ব্ল্যাক বেঙ্গল কতগুলো আছে দাদা? 100টা আছে। 100টা? সবই সম্পূর্ণ ব্ল্যাক বেঙ্গল তো? সব ব্ল্যাক বেঙ্গল। এই যে ব্ল্যাক বেঙ্গল খামারের ক্ষেত্রে আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখছি আমরা বর্তমানে যারা খামার করবে তারা খুব আগ্রহ দেখাচ্ছে, ভীষণ আগ্রহ দেখাচ্ছে। এগিয়ে নিয়ে যাব আমরা। যদি একটু দর্শকদের বলেন ব্ল্যাক বেঙ্গলের ক্ষেত্রে কি কি লাভ রয়েছে এবং ব্ল্যাক বেঙ্গলে কেন আমরা কমার্শিয়ালি খামার করব। দেখুন, ব্ল্যাক বেঙ্গল এমন একটা প্রজাতি যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মানে আমাদের পশ্চিমবাংলার ওই বিটটা। এবার দেখুন, আপনি যে কোনো একটা বিষয় আপনি যদি একটা লোন করতে যান তখন আগে জিজ্ঞেস করবেন আপনি কোন বিট নিয়ে কাজ করেন। লোনের ক্ষেত্রে কি কমার্শিয়ালি ব্ল্যাক বেঙ্গল দেখাতে হবে, অন্য কোনো বিট দেখালে? এবার দেখুন, যখন আমাদের এইটা তো রেজিস্ট্রিড বিট, রেজিস্ট্রিড বিট, এবার যখনই আপনি বলবেন যে দাদা আমি ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করবো, স্যার আমি ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করবো, তখন আপনাকে গুরুত্বটা দেবে। আর যদি বলেন যে না আমি বাইরের বিট নিয়ে কাজ করবো বা কাজ করছি, তখন ওরা ভাবনা চিন্তার বিষয় করবে যে বাইরের বিট নিয়ে লাভজনক আছে কি নেই। যেহেতু ওরা যখনই সরকারের ইসে দেবে কাগজপত্রগুলো, তখন যদি দেখে যে না আপনার ব্ল্যাক বেঙ্গল বিট, তখন কিন্তু সরকার যখনই লোন বা কোনো আর্থিক সহযোগিতা নেব, তখন কিন্তু আমাদেরকে কমার্শিয়ালি আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে বিটটা, সেই বিটটা কিন্তু আমরা ব্ল্যাক বেঙ্গল দেখাতে পারি। দাদা আমাকে যে পরামর্শ দিলেন, যারা কমার্শিয়ালি বিট বাঁচবেন লোনের জন্য বা লোন করবেন ছাগল খামারকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তখনই কিন্তু প্রয়োজন হবে একটা কমার্শিয়াল। দাদা কমার্শিয়ালি যখনই আমরা বিট বাছি যে আমরা ব্ল্যাক বেঙ্গল করব বা আদার্স কোনো বিট, সেই ক্ষেত্রে আমাদেরকে কমার্শিয়ালি চিন্তাভাবনা করতে হয় যে আমরা লোন নেব। লোন নেওয়ার ক্ষেত্রে আমরা এর আগেও দেখেছি যে বাইরের বিটগুলোতে লোন দিতে চায় না। ব্ল্যাক বেঙ্গলে কেন দেবে সেটা আমরা জানলাম যে এটা পশ্চিমবঙ্গের আদি বিট, বা এটা পশ্চিমবঙ্গ সরকারের রেজিস্ট্রেশন করা একটা বিট, বা আমাদের এটা বাংলারই বিট বলা যেতে পারে। তো এই ক্ষেত্রে লোনের যে অ্যামাউন্টটা পাওয়া খুব সহজ, এটাই তো বলতে চাইছেন? এটা খুব সহজ। সরকারি একটু আর্থিক দিক দিয়ে সাহায্য পাওয়া যায়, তাহলে আমাদের ফার্মটা ডেভেলপ করতে বা পরবর্তীতে বড় করতে ডেভেলপ করতে সুবিধা হয়। এবার যেহেতু যদি বলেন যে তাহলে আমি যে কোনো বিট নিয়ে কাজ করলেই তো দেবে, কিন্তু না, আমি বেসিক্যালি আমি যেরকম দেখেছি বা যেরকম ঘুরেছি অফিসে, যে ওরা বেঙ্গল বিট যদি থাকে তাহলে ওরা প্রজেক্টটার ভিতরে বেশি আগায়, যে না এই ভদ্রলোক আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের বিট নিয়ে কাজ করছে বা একে দেওয়া যায়। দাদা কমার্শিয়ালি তো আমরা ব্ল্যাক বেঙ্গল ছাড়া অনেক ফার্ম করতে পারি, সেখান থেকে প্রফিট করতে পারি, তাহলে সেই ফার্মগুলো দেবে না কেন? দেখুন, সেটা আমি বলতে পারবো যে দেবো না কেন, সেটা তো বলতে পারবো না। কিন্তু আমি বেসিক্যালি যখনই আমি কোনো জায়গায় গিয়েছি বলছি দেখুন আমাদের বাইরে বিটের চিহ্ন আমরা ওটাই আমাদের লোনের জন্য গেছেন। হ্যাঁ, লোনের জন্য গিয়েছি। তখন আমাকে একটা কথা বলেছে তোমার কী বিট নিয়ে কাজ করো, আমি বললাম বাইরে বিট নিয়ে। বলছে বাইরের বিট আমরা করতে পারবো না, তুমি যদি দেশি দিকে মানে আমাদের বেঙ্গল বিট যদি থাকে ব্ল্যাক বেঙ্গল, তাহলে আমাদের কাছে কাগজপত্র দিতে পারো। এত বিট রয়েছে, শুধু ব্ল্যাক বেঙ্গল নিয়ে কেন? দেখুন, এত বিট নিয়েছি, ব্ল্যাক বেঙ্গল নিয়ে কেন কাজ করছি, দেখুন কাজ তো আমি করছি, কিন্তু পিছনে আমার একটা ব্যাক সাপোর্ট আছে। এত ছাগল আপনি কি করে সেল করছেন, বা এত ছাগল আপনি আমদানি করছেন, সেগুলো কিভাবে খামারিদেরকে দিচ্ছেন, কিভাবে ভ্যাকসিন করছেন, কতগুলো ভ্যাকসিন করার পর কতদিন রেস্ট দিচ্ছেন ছাগলকে, কিভাবে দিচ্ছেন যদি একটু বলেন। দেখুন, এই বেসিক্যালি আমার পিছনে যদি বলি ব্যাক সাপোর্ট কী আছে, সেটা হচ্ছে আমাদের একটা এগ্রিকালচার কোম্পানি আছে। এগ্রিকালচার কোম্পানি যদি বলেন যে বেসিক্যালি কী হয় কোম্পানির ওইখানে আপনি একটা ফার্ম করবেন, আপনাকে ট্রেনিং দেওয়া হবে ওইখান থেকে ট্রেনিং দিয়ে কি বিট নিয়ে কাজ করবেন এভরিথিং, মানে শুরু থেকে শেষ পর্যন্ত ওরা সব সাপোর্ট করে। প্লাস হচ্ছে আপনি যখন ফার্মটা করবেন, করার পরে মেন আমাদের থাকে যে আমরা মালটা বিক্রি করবো কোথায়, ফার্ম তো তাতে চালাতে পারি, বিক্রি করবো কোথায়, তখন ওই কোম্পানি আপনার থেকে মাল কিনে নেবে।
মালও ওই কোম্পানি দেবে। শুধু ব্ল্যাক বেঙ্গলের উপর কাজ করছে, শুধু ব্ল্যাক বেঙ্গলের উপরেই কাজ করছে, ব্ল্যাক বেঙ্গল ছাড়া আদার্স কোনো বিটে বা কাজ করছে না। প্লাস ওনারা আপনাকে যেরকম মাল দেবে ঠিক সেইভাবেই মাল তুলে নেবে, যখন সেইভাবেই মাল তুলে নেবে। দাদা কিভাবে আপনি কোন সিস্টেমে তাদেরকে ছাগল দিচ্ছেন? দেখুন আমার মালগুলো বেসিক্যালি যারা ক্ষুদ্রভাবে ঘরে পোষে তাদের কাছ থেকে মাল তোলা হয়, আর যারা ছোটো বড়ো ফার্ম চালায়, যেমন আপনি 10টা 15টা 20টা, এবার সবার কাছে সবার তো ভিডিও থাকে না যে সবাই ইউটিউবে ভিডিও করে, তা তো করে না। এবার বেসিক্যালি গ্রামের ভিতরে আপনি চলে গেলে দেখবেন একটা বাড়িতে 20টা 50টাও ছাগল বসে। আমরা বেসিক্যালি ওইখান থেকে আমরা মাল উঠাই, মাল উঠানোর পরে আমাদের এখানে মাল আসে, মাল আসার পরে ওই কোম্পানি থেকে লোক আসে, মালটা ভেরিফাই করে যে এটা কি অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল না কি না। যদি ব্ল্যাক বেঙ্গল না হয় যেগুলো, সেগুলো হচ্ছে ডিসকানেক্ট করে দেয়, সেগুলো আমরা পরবর্তীতে যারা দালাল আছে তাদেরকে বেচে দিই। মালটা আসার পরে আপনার হচ্ছে 5 দিন আমাদের ভ্যাকসিন হয়, অ্যান্টিবায়োটিক চলে, ডোজ চলে। 5 দিনের পরে 2 দিন রেস্ট হয়। 5 দিন অ্যান্টিবায়োটিক কেমনভাবে দিচ্ছেন? রোজ রোজ 5 দিন পর পর চলে যাবে। এই অ্যান্টিবায়োটিকের পরে কি করছেন? অ্যান্টিবায়োটিক আগে কিছু আছে ওষুধ খাওয়ানো, সেগুলো খাওয়াই, প্লাস অ্যান্টিবায়োটিকের পরেও খাওয়ানো। তারপরে আমরা পিপিআর করছি, পিপিআর করার পরে তারপরে 5 থেকে 7 দিন রেস্ট হয়। রেস্ট হওয়ার পরে একটা পিপিআর একটা ভ্যাকসিন করে যখন না, একটা জিনিস আপনাকে বলি, যখন আপনি মার্কেট থেকে বা খামার থেকে ছাগলটা তুলে নিয়ে আসছেন, সেই ছাগলটাকে আপনি কি পরীক্ষা করছেন? দেখুন আমি তো ছাগলটা তুলে নিয়ে আসি, কোম্পানি থেকে লোক আসে আমার বাড়িতে। আমি যখন বলি যে স্যার আমার আপনার এই 50টা মাল অর্ডার ছিল, 50টা মাল তোলা হয়ে গেছে, তখন কোম্পানি থেকে বেসিক্যালি লোক পাঠিয়ে দেয়, যারা অভিজ্ঞতা আছে তারা আসে, এসে 50টা মালের ভিতরে দেখলো, যদি 50টা সাকসেস হয় তো বলে গেল, আর যদি সাকসেস না হয় যে কটা বাদ দেওয়ার ওরা দিয়ে চলে যাবে, মার্কিন দিয়ে চলে যাবে। বলি, যদি আমি আপনাদের কাছ থেকে ছাগল নিলাম, সম্পূর্ণ ভ্যাকসিনেট করা, আপনি যে বলছেন 1 মাসের একটা প্রসেস চলে, 1 মাস না কত দিনের প্রসেস? মোটামুটি ধরুন 15-16 দিন হয়ে যায়, 15-16 দিনের একটা প্রসেস চলে। এই প্রসেস চলার পরে ছাগল আমার ফার্মে গেল, ফার্মে যাওয়ার পরে যে প্রসেসগুলো আমার করতে হবে সেগুলো কি আপনারা সেই গাইডগুলো করেন? গাইডগুলো দেখুন আমার কাছ থেকে নিলে ডাইরেক্ট যদি আমার সঙ্গে কথা বলে, ব্রিডিং এবং ট্রেডিং খামার নিয়ে আমরা অনেক কিছু গুলিয়ে ফেলি। ব্ল্যাক বেঙ্গল বেশিরভাগই কিন্তু ব্রিডিং পারপাস আমাদের ওয়েস্ট বেঙ্গলে খামার রয়েছে। এই যে লাভের অংশটা আমরা সবসময় দেখাই যে অনেক বড় ছাগল করতে হবে, অনেক বেশি টাকা, এই সমস্যাটা কিন্তু আমাদের মেন্টালিটিতে যারা খামার করছি তাদের মধ্যে ঢুকে রয়েছে, এবং আমরা জানি না যে কোন ছাগলের প্রফিট বেশি আর কোন ছাগল খুব তাড়াতাড়ি প্রফিট দেয়। দেখুন আমি বেসিক্যালি ধরতে যেসব অভিজ্ঞতা লোকের সঙ্গে এখন বর্তমানে চলাফেরা করছি, তো দেখুন বাইরের বিটে একটা লাভজনক আছেই, বাইরের বিটে ওর কোনো ইয়ে হয় না, বিকল্প হয় না, ওর তো লাভজনক আছেই। কিন্তু দেশের ভিতরেও যেটুকুনি লাভজনক আছে, হয়তো আমি কমটা কিন্তু আমি হয়তো জানতাম না, আমার ধারণাটা যত ভুল ছিল, কিন্তু প্রচুর লাভ আছে। আমি মনে করি যে যদি বাইরের বিটে 100 হয়, এ হচ্ছে আপনার 85%, 85 মানে 15% হয়তো না, 15% আপনার 15 থেকে জোর হলে 20%, এইটুখানি ডিফারেন্সে চলে। কিন্তু 20% যখনই হবে, 20% কিন্তু আপনার খাবারের দিক থেকে কিন্তু 20% আপনাকে তুলে দেবে। দাদা আপনার খামার থেকে ধরেন কেউ ব্ল্যাক বেঙ্গল নিল, তাদের কি এই যে একটা প্রসেস বললেন, দীর্ঘ 15 দিন একটা প্রসেস, প্রথম অ্যান্টিবায়োটিক, তারপরে ভ্যাকসিন করবেন, তারপরে রেস্ট দেবেন, এই যে একটা দীর্ঘ 15 দিনের একটা যে প্রসেস, সেম প্রসেস করে কি খামারিকে ছাগল দেবেন? সেম প্রসেসে খাবার যায়। এবার কি বলুন তো, যদি বলে যে ওটা তো আপনি কোম্পানি মাল দিচ্ছেন, কোম্পানির তো ভেরিফিকেশন করতেছে, কিন্তু না, যখনই কেউ আমার অর্ডার আসে তখন আমি কোম্পানির যে আমাদের স্যার আছে তাকে যদি কল করি যে স্যার ছাগলগুলো ভেরিফাই করে দিয়ে যান, ওরা ভেরিফাই করে দিয়ে যায়, কিন্তু ওদের একটা চার্জ থেকে চার্জটা আমার দিয়ে দিতে হয়, তাহলে আমাদের ভেরিফাই করে দিয়ে যায়। আপনি এটাকে পরীক্ষা করে নিয়েই ব্ল্যাক বেঙ্গলগুলোকে মার্কেটে দিচ্ছেন, সেটা পিওর না ক্রস সেটা আপনি আইডেন্টিফাই করে নিচ্ছি। এবার একটা জিনিস বলি, আমি ধরেন একটা ব্ল্যাক বেঙ্গল নিলাম, আমি সেটা কিভাবে প্রফিটে আনবো, আমি একটা দিয়ে উদাহরণ দিচ্ছি। দেখুন একটা ব্ল্যাক বেঙ্গলে আপনি যদি প্রফিট, একটা বেঙ্গলে বছরে কটা বাচ্চা দেবে? 4টে বাচ্চা দেবে। এবার আপনি যদি 4টে বাচ্চা দেন, একটা ব্ল্যাক বেঙ্গলে ক টাকা খাবে? খাওয়ার প্রসঙ্গে গেলাম না, ধরেন না, লাভের দিকে গেলে যেতে হবে, ক টাকা খাবে, কিন্তু বাচ্চা তো আমার 4টে আসছে, অন্য সব বিটে তো তোমার সেই 4টে বাচ্চা দেবে না, সেটাও একটা দিক। কটা দেবে? ব্ল্যাক বেঙ্গল খুব তাড়াতাড়ি প্রফিটে আনা যায়, আর একদম লো কস্টিং, একদম লো কস্টিং।
আমি কিছু খামার ঘুরেছি ব্ল্যাক বেঙ্গলের, তারা বলে যে দাদা যে খুব কম খরচে আমি ব্ল্যাক বেঙ্গল পুষছি, নিশ্চয়ই। শুধুমাত্র আমি সবুজ ঘাস খাইয়ে ব্ল্যাক বেঙ্গল পুষে দিচ্ছি, দানা খুব কম খাওয়াই। এটা তো বেসিক্যালি সবাই জানে, আমিও তো বলেছি 15% দানা খাবার খায়। 1 কিলো খালে 1 কিলো যদি ও সারাদিনের খাবার খায়, সেতে 150 গ্রাম আপনার দানা খাবার দিতে হবে, আর হচ্ছে 850 গ্রাম আপনার ঘাস দিতে হবে। কি করে বুঝছেন যে ভ্যাকসিন কোনটা করেছেন বা কোন ভ্যাকসিন করেছেন কাকে? দেখুন এখানে যত ছাগল আছে সবারই মাথাতে 2-3টে করে কালার লাগানো আছে, সব ছাগলের। দেখতে পাচ্ছি ওই যে যেগুলো সাদা, শিং। হ্যাঁ সিঙে আছে 2-3টে করে, মোট 6-8টা কালার আছে, মানে একটা করে মালাটা বোঝা যায়নি। যেগুলো কানে পুরো সাদা আছে, একটা করে ফোঁটা দেওয়া, ওগুলোর পুরো পিপিআর ভ্যাকসিন সব হয়ে গেছে। মানে এটাকে চিহ্নিত করে রাখার জন্য চিহ্ন করে, নালে হচ্ছে আমরা যখন ভ্যাকসিন করি কেউ তো বুঝতে পারবো না কি ভ্যাকসিন করলাম না করলাম বা কোনটাকে করলাম। তার জন্য প্রতিটা মালে দেখো একটা মালের 4-5টা করে কালার লাগানো আছে। অ্যান্টিবায়োটিক চলেছে, পিপিআর চলেছে, তার আগে একটা পসিং আছে, সেইটা করতে হয় আমাদের। মানে এক একটা করে ভ্যাকসিন করছেন, এক একটা করে চিহ্ন। এমন তো না যে ছাগল বেঁচে দিলে আমার খালাস করলাম, সেটা তো নয়। সম্পূর্ণ যাচাই, পুরো যাচাই করে বিক্রি করছেন। মানে যেহেতু আপনারা যে দেখছেন যে কিছু খামারি লস করছে বা লসে রান করছে, যে কারণে আমাদের ওয়েস্ট বেঙ্গলে খামার নষ্ট হয়ে যাচ্ছে দিনকে দিন, কিন্তু বড় বড় কমার্শিয়াল খামারগুলোকে হারিয়ে ফেলছে। আমি এটুকুনি বলতে পারি অনুপদা, যেসব খামারি কসবিট পিওর বিট করে লসে রান করছে তারা আমাকে ফোন করুক, আমি দেখিয়ে দেবো লাভ কী করে করতে হয়। বুঝতে পেরেছি। অবশ্যই দাদাকে একবার ফোন করে দেখবেন যারা লসে রান করছেন এবং যারা খামার একেবারে শেষ করে ফেলেছেন, যে পিওর ব্রিড বা অন্য কোনো ব্রিড নিয়ে কাজ করে করে একেবারে হয়রান হয়ে গেছেন, তারা অবশ্যই ব্ল্যাক বেঙ্গলে আসতে পারেন।